নায়িকা হলাম অভিমন্যু, নায়িকা হলাম রাজপুত্র। আমি তো এমনিতেই একজন বীর পুরুষ হতে পারি না। তুমি বললে কোনো বিপদে ডাকাতের হাতে আমি তোমার বিপদ থেকে বাঁচালাম, এমনও তো হতে পারে। নিশ্চয়ই পারে। এবার রাত হয়ে এলো, তুই এবার খেয়ে দিয়ে শুয়ে পড়। জানো মা, আমি ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্ন দেখি। কিসের স্বপ্ন? আমার স্বপ্ন, তুমি পালকিতে চলেছ দুর্গায়, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে বাঁচরে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টাব্য গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। তাই নাকি? তারপর সন্ধে হল, সূর্য নামে পাখি, এদের যেন জোড়া দিঘির মাঠে থুথু করে দিদির পানি যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলিম কোথা। আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরানদের সোতা। ওরে বাবা, আমার কিন্তু ভয় করছে। অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে? কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় দেখে, দিঘির ধারে ওই যে কিসের আলো, আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে, ভাবলে বুঝি ডাকা। যদি তাই হয়? আমি আছি, ভয় কেন না করো। এমন সময় হারে রে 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 রে, ওই যে তারা আস দেখে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বিয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। না খোকা, আমার সত্যি ভয় করছে। আয় তুই আমার কোলে আয়, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বি। আমি খাবো না মা, তোমার কোলে এমনিতেই ঘুমিয়ে পড়ব, বড্ড ঘুম পাচ্ছে আমার। শুধু ডাকাত, লড়াই, তলোয়ার, তীরধনুক, আয় ঘুমবি আয়। তোকে একটা মিষ্টি গান শোনাই শোনাই।